হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ফ্রিজ চালানোর জন্য কম্বাইন মাল্টি সকেট কিভাবে তৈরি করব একদম আর্থিং লাইন সহকারে। দেখেন আমার বোর্ডটাতে অলরেডি আমরা আর্থিং লাইন করে নিয়েছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে আমরা কিছু লাইন করে রেখেছি। এখানে আমরা ফেজ নিউট্রাল লাইনটি টেনে রেখেছি অলরেডি, এবং এখানে ইন্ডিকেটর বাল্বটি জ্বালানোর জন্য আমরা লাইনটি করে রেখেছি নিউট্রাল এবং ফেজ দিয়ে। মাঝখানে যে একটা সুইচ আছে, সুইচটা আমরা আপাতত বন্ধ রাখতেছি। এই সুইচটা দিয়ে আমি আর একটা লাইন বের করব, সেটা হচ্ছে ফ্রিজের জন্য না, আর একটা আমার পার্সোনালি অন্য কাজে ব্যবহার করার জন্য। আচ্ছা, আমরা যেখানে ফেজ এবং নিউট্রাল দেওয়ার কথা সেখানে দিয়ে দিব, অলরেডি দিয়ে ফেলেছি। এবং সাইডে যে আর একটা লাইন থাকবে এবং আপনার গ্রাউন্ডিংয়ের সংকেত দেওয়া থাকবে, ওইখানে আমরা আর একটা এক্সট্রা তার লাগিয়ে দেব। আমরা দিয়ে দিতেছি। আমাদের আর্থিং লাইন পুরোপুরি প্রায় শেষের দিকে, করা শেষ হয়ে গিয়েছে। দেখেন ভিউয়ার্স, এইখানে আমাদের তিনটা তার ব্যবহার করে দিয়েছে, একটা ফেজের জন্য, একটা নিউট্রালের জন্য, আর একটা আপনার আর্থিং লাইনের জন্য। আপনার যেটাতে এল লেখা আছে সেটা হচ্ছে আপনার ফেজ লাইন, ফেজ আমাদের টেস্টার ধরলে পারে সংকেত দিচ্ছে, এটা আমাদের ফেজ লাইন। যেটা এখন ধরা হচ্ছে লাল, ওইটা হচ্ছে আর্থিং লাইন। আচ্ছা, আমাদের পুরোপুরি এটি লাগিয়ে ফেলেছি, এবং এখন আমরা দেখব আমাদের ভোল্টেজ কত আছে। ভোল্টেজ দেখাই দিচ্ছে আপনার কত, 217। আমাদের আর্থিং যে লাইনটা থাকবে সেটা ফেজ থেকে আর্থিংয়ে ধরলে পরেও আমাদের ফেজ নিউট্রালের যে ভোল্টেজ শো করবে সেটাই শো করবে। আমার ওইখানে 217 শো করতেছিল, এখানে 217 শো করছে। এবং নিউট্রাল থেকে যদি আর্থিংয়ে ধরা হয় তাহলে সেখানে ভোল্টেজ দেখাবে 5-এর নিচে। যদি আপনার 5-এর নিচে দেখায় তাহলে আপনার আর্থিংটি সম্পূর্ণরূপে হয়ে গেছে। আমাদের আর্থিংটি সম্পূর্ণভাবে ঠিক আছে। এবং অপর যে আমাদের আর একটা তারের মাথা থাকবে, এটা আমরা পিছনে যদি আমাদের কোনো আর্থিংয়ের রড গাড়া থাকে, রডের সাথে আমরা বেঁধে দেবো। দেখুন আমাদের অলরেডি বেঁধে দেওয়া আছে। এই হচ্ছে আমাদের আজকের ভিডিওটি। এমন নতুন নতুন তথ্য পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।